হ্যালো বন্ধুরা, মেডিসিন হাউস BD24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করছি খুবই ভালো আছেন। বরাবরের মতো এবারও চলে এলাম আরও একটি গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ নিয়ে। আজকে যে ওষুধটি নিয়ে রিভিউ করব আপনারা ভিডিওতে দেখতে পারছেন, টুসিলন ক্যাপসুল, কাশির খুবই কার্যকারী একটা ওষুধ। আজকে আলোচনা করব টুসিলন ক্যাপসুলের কার্যকারিতা কী, কারা খেতে পারবে, কারা খেতে পারবে না, গর্ভবতী ও স্তন্যদানকালী মায়েরা ওষুধটি খেতে পারবে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, দাম কত, কোথায় পাবেন, সেই সব বিস্তারিত আজকে আপনাদের সাথে আলোচনা করব। টুসিলন ক্যাপসুলের প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি ইউনি হেলথ ইউনিমেড, আর এর জেনেরিক নাম বেনজোনেটেট। তো বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে বলবো, এই চ্যানেলে যারা নতুন তারা দ্রুত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা জানেন প্রতিনিয়ত এই চ্যানেলে ওষুধের সঠিক তথ্য বা কার্যকারিতার কথা আলোচনা করি। তো আর দেরি না করে শুরু করি। এই ওষুধের কার্যকারিতা কী, অর্থাৎ কী কী সমস্যা দেখা দিলে আপনারা টুসিলন ক্যাপসুলটি সেবন করবেন সেটি আজকে আমি আপনাদেরকে বলে দিই। টুসিলন ক্যাপসুল যাদের শুষ্ক কাশি বা ড্রাই কফ, দীর্ঘদিন ধরে ভুগছেন, ড্রাই কফ, কফ বের হয় না, শুষ্ক কাশি বা খুসখুসে কাশি হচ্ছে, বিরক্তকর একটা কাশি, রাতে ঠিকমতো ঘুম হয় না, কাশতে কাশতে সারা রাত কাশি হয়, আশপাশের লোকজন ঠিকঠাক মতো ঘুমাইতে পারে না আপনার কাশির কারণে, রাতের বেলা খুব কাশি, বিরক্তকর একটা কাশি, সেই কাশি দূর করে, বা আপনার যে ড্রাই কফ সেই কফটা বের হয় না, তার পাশাপাশি যে শুকনো কাশি হয় সেই কাশি দূর করতে ওষুধটি মারাত্মক একটা ভূমিকা পালন করে। এছাড়া সকালবেলা ওঠার পরে শুষ্ক কাশি বা ড্রাই কফ, কফ বের হয় না, সেই কাশি দূর করতে ওষুধটি খুবই কার্যকারী একটা ওষুধ হিসাবে কাজ করে। টুসিলন ক্যাপসুল স্পেসিফিকভাবে কাজ করে আপনার শ্বাস প্রশ্বাসের নালীর সেটির মধ্যে, ফুসফুসির মধ্যে, ফুসফুসি ও শ্বাস প্রশ্বাসের নালীর সেটিকে অবাস করে দেয়। আপনি বুঝতেই পারবেন না যে আপনার কাশি হচ্ছে কিনা বা কাশি হয়েছে কিনা। কাশি দূরে যাবে, মানে দূরে চলে যাবে, কাশি যে কোথায় গেল আপনি বুঝতেই পারবেন না। আপনারা অবশ্য বুঝতে পারছেন আমার কথা শুনে যে আমিও কাশছিলাম, মানে এত পরিমাণ কাশি হচ্ছিল যে আমি ভাবছিলাম আজকে কি রিভিউ দেওয়া হবে না। তো দেখলাম টুসিলন ক্যাপসুলটা খেয়ে খুবই ভালো একটা রেজাল্ট পেলাম, তো ভাবছি আজকে টুসিলন ক্যাপসুল নিয়েই একটা নতুন রিভিউ করি। তো বন্ধুরা, এবার বলি এর সেবনবিধি। এই ওষুধটির সেবনবিধি বলতে গেলে প্রাপ্তবয়স্কদের জন্য একটি করে দিনে 3 বার খেতে হবে, সকালে, দুপুরে এবং রাত্রে। এই ওষুধটি খেলে আপনি 15 মিনিটের ভিতরে আপনার কাশি হারিয়ে যাবে, মানে কাশি আপনার হচ্ছে কিনা আপনি বুঝতেই পারবেন না। তবে ওষুধটি সেবনের পূর্বে একজন ডক্টরের পরামর্শ নিয়ে খাওয়াই ভালো, কারণ একজন ডক্টর পরীক্ষা নিরীক্ষা করে বা আপনার শারীরিক কন্ডিশন দেখে বুঝতে পারবে যে আপনার শরীরে কী পরিমাণ এই ওষুধের ডোজ দিলে ভালো কাজ করবে। তবে ওষুধটি 10 বছরের নিচের রোগীদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। আর ওষুধটি সেবন করতে হবে অবশ্যই পানি দিয়ে গিলে খেতে হবে। ওষুধটি চিবিয়ে বা চুষে কিংবা ফুটো করে ওষুধটি খাওয়া যাবে না, অবশ্যই পানি দিয়ে গিলে খেতে হবে। কারণ ওষুধটি পানি দিয়ে না গিলে খেলে অনেক সময় দেখা যাচ্ছে আপনি চিবিয়ে খেলেন বা চুষে খেলেন, আপনার মুখটা অবশ ভাব হয়ে যাবে। আর এই ওষুধের প্রতি যাদের অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে তাদের ক্ষেত্রে ওষুধটি না খাওয়াই ভালো। গর্ভবতী ও স্তন্যদানকালী মায়েরা ওষুধটি খাওয়া যাবে না। এবার বলি এর পার্শ্ব প্রতিক্রিয়া কী। আপনারা জানেন প্রতিটা ওষুধেরই পার্শ্ব প্রতিক্রিয়া আছে। এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া মৃদু এবং অস্থায়ী, সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। কিছু ক্ষেত্রে দেখা গেছে মাথা ব্যথা, মাথা ঘোরা, শরীর দুর্বল লাগা, বমি ভাব, অ্যালার্জি, চোখ দিয়ে পানি ঝরা ইত্যাদি, তবে সবার ক্ষেত্রে তীব্র আকারে দেখা দেয় না। এবার বলি এর দাম কত ও কোথায় পাবেন। টুসিলন ক্যাপসুলের প্রতি পিস 10 টাকা, আর ওষুধটি পেয়ে যাবেন আপনার নিকটতম যে কোনো ফার্মেসিতে। ভিডিওতে আমি সবই সংক্ষেপে বলার চেষ্টা করেছি। ওষুধটি সম্পর্কে আরও কিছু বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যে কোনো ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করবেন। কোনো ইউটিউব দেখে বা ভিডিও দেখে ওষুধ সেবন করবেন না।